হ্যালো ভিউয়ার্স, আফজা স্টাডি চ্যানেলে তোমাদের আজকে আরও একবার স্বাগত জানাচ্ছি। আজকে আমরা ইংরেজি উচ্চারণ ও রিডিংয়ে নতুন ট্রিক্সের পার্ট 17 ক্লাসে জানবো শর্ট সাউন্ডস অফ ভাওয়েলস। ভাওয়েলের শর্ট সাউন্ড দিয়ে বিভিন্ন ইংরেজি শব্দের উচ্চারণ বা রিডিং কিভাবে শেখা যায় সেটি আমরা দেখব আজকে একটু অন্য পদ্ধতিতে, যাতে খুব সহজেই তোমরা শিখতে পারো। তো আজকে আমরা এইচ এবং জে এই দুটো লেটারের পরে ভাওয়েলের শর্ট সাউন্ড বসিয়ে বিভিন্ন শব্দে আমরা ইংরেজি উচ্চারণ এবং রিডিংয়ের প্রয়োগটা দেখব একদম সহজ সরল পদ্ধতিতে। তো আমরা জানি ভাওয়েলের শর্ট সাউন্ডগুলি হলো এ ভাওয়েলের অ্যা, ই ভাওয়েলের এ, আই ভাওয়েলের ই, ও ভাওয়েলের অ এবং ইউ ভাওয়েলের আ। এই যে সাউন্ডগুলো এবার আমরা এইচ এবং জে এই দুটো লেটারের পরে বসাবো। যেমন এখানে দেখো এইচের পরে এ বসিয়েছি, তো এইচের জন্য আমরা হ পাই, এ ভাওয়েলের শর্ট সাউন্ড অ্যা, তো হ আর অ্যা মিলে হয়ে গেল হ্যাঁ। তারপরে এইচের জন্য হ, ইর জন্য এ, হ আর এ মিলে হয়ে গেল হে। এইচের জন্য হ, আই এর জন্য ই হয়ে গেল হি। এইচের জন্য হ, ওর জন্য অ হয়ে গেল হ। এইচের জন্য হ, ইউ ভাওয়েলের শর্ট সাউন্ড আ হয়ে গেল হা। অর্থাৎ এইচ লেটারটির পরে ভাওয়েলগুলি শর্ট সাউন্ড বসালে আমরা যথাক্রমে হ্যাঁ, হে, হি, হ, হা এই সাউন্ডগুলো পাই। তো এবার আমরা এই সাউন্ডগুলিকে বিভিন্ন ওয়ার্ডে প্রয়োগ দেখব। যেমন এইচ এ টি, তো এইচ এর জন্য আমরা কি পাই? হ্যাঁ পাই। তারপরে টির জন্য ট, আর হ্যাঁ ট মিলে হয়ে গেল হ্যাট, এর অর্থ হলো টুপি। তারপরে দেখো এইচ ইর জন্য আমরা পাই হে, তার সঙ্গে এর জন্য ন, হেন, এর অর্থ হলো মুরগি। এইচ আই এর জন্য হি আর এম এর জন্য ম, হিম, এর অর্থ হলো তাকে। এইচ ও এর সাউন্ড আমরা কি পাই? হ পাই, তার সঙ্গে টির জন্য ট, হট, হর সঙ্গে ট যোগ হলে হট, এর অর্থ হলো গরম। তারপর এইচ ইউ এর জন্য হা, বির জন্য ব, হাভ, এর অর্থ হলো কেন্দ্রস্থল। তাহলে এইচের পরে ভাওয়েলের শর্ট সাউন্ড বসলে কি উচ্চারণ বা কি রিডিং পাই সেটি ক্লিয়ার হয়ে গেল। এবার আমরা জের পরে ভাওয়েলের শর্ট সাউন্ডগুলির বিভিন্ন সাউন্ডগুলো দেখব। যেমন এখানে দেখো জের পরে এ বসলে কি হবে? জের জন্য জ পাই আমরা, আর এর জন্য শর্ট সাউন্ড অ্যা, তো জ আর অ্যা মিলে হয়ে গেল জ্যা। তারপরে একই রকম করে জের জন্য জ, ইর জন্য শর্ট সাউন্ড এ, জ আর এ মিলে হয়ে গেল জে। জের জন্য জ, আই এর জন্য শর্ট সাউন্ড ই, তো হয়ে গেল জি। জের জন্য জ, ও ভাওয়েলের শর্ট সাউন্ড অ হয়ে গেল জ। জের জন্য জ, ইউ ভাওয়েলের শর্ট সাউন্ড আ হয়ে গেল যা। তাহলে জের পরে ভাওয়েলগুলির শর্ট সাউন্ড বসলে আমরা কি পাবো? যথাক্রমে জ্যা, জে, জি, জ, যা। এবার আমরা দেখব বিভিন্ন ওয়ার্ডে প্রয়োগ। যেমন এখানে দেখো জে এ বি, তো জে এর জন্য আমরা কি পেয়েছি? জ্যা পেয়েছি। তারপরে বির জন্য ব, তো জ্যা আর ব মিলে হয়ে গেল জ্যাব, এর অর্থ হলো খোঁচা মারা। তারপরে দেখো একই রকম করে জে ইর জন্য আমরা কি পাই? জে পাই, আর টির জন্য ট, তো জের সঙ্গে ট যোগ হলে হয়ে যাবে জেট, এর অর্থ হলো জেট বিমান। তারপরে দেখো জে আই এন জি এল ই, তো জে আই এর জন্য আমরা জি পাই। তারপরে দেখো এন জির জন্য আমরা কি পাই? উঙয় গ পাই, তো জিং। তারপরে এখানে দেখো এল ই রয়েছে, তো ই আমরা যেহেতু শব্দের শেষে পাচ্ছি তাই এখানে ইর সাউন্ড পাবো না, তো এল এর সাউন্ড পাবো আমরা লর মতো। তাহলে কি পেলাম আমরা? জে আই এর জন্য জি, এন জির জন্য উঙয় গ, আর এল এর জন্য ল, জিঙ্গল, জিঙ্গল, এর অর্থ হলো ঝুনঝুন শব্দ। ঠিক আছে, এরপরে শব্দটি দেখো জে ও বি, জে ওর জন্য আমরা জ পাই, বির জন্য ব, জব, এর অর্থ হলো কাজ। তারপরে দেখো নেক্সট জে ইউ এম পি, জে ইউ এর জন্য আমরা যা পাই, আর এমপির জন্য ময় প, জাম্প, এর অর্থ হলো লাফানো। তাহলে জের পরে ভাওয়েলের শর্ট সাউন্ড বসলে আমরা কি সাউন্ড পাই সেটিও ক্লিয়ার হয়ে গেল। এবার আমরা জানবো এইচ এবং জে এই দুটি লেটারের পরে ভাওয়েলের শর্ট সাউন্ড আমরা কখন পাবো। কেননা ভাওয়েলগুলোর সাউন্ড তো আমরা লং সাউন্ড পাই, মিডিল সাউন্ড পাই, আবার অনেক সময় ব্রড সাউন্ড পাই। তো এক্ষেত্রে তোমরা মনে রাখবে যখন কোনো ওয়ার্ডের মধ্যে ভাওয়েলগুলি সি ভি সি, সি মানে কনসোনেন্ট, ভি মানে ভাওয়েল, আবার সি মানে কনসোনেন্ট, এই ফরম্যাটে যখন কোনো ওয়ার্ডে থাকবে ভাওয়েলগুলি তখন আমরা ভাওয়েলগুলি শর্ট সাউন্ড পাই। তো একই রকম করে এইচ এবং জে এই দুটি লেটারের সঙ্গেও ভাওয়েলগুলি যখন সিবিসি ফরম্যাটে থাকবে তখন কিন্তু ভাওয়েলগুলির আমরা শর্ট সাউন্ড পাবো। যেমন এখানে দেখো এইচ টি, দুটো কনসোনেন্ট, দুই দিকে দুটো কনসোনেন্ট, মাঝখানে হলো এই ভাওয়েল, অর্থাৎ এই ওয়ার্ডটি আমরা সিবিসি ফরম্যাটে দেখতে পাচ্ছি, তাই এই ভাওয়েলের শর্ট সাউন্ড আমরা এখানে এর মতো পাচ্ছি। একই রকম করে যদি দেখো পরের ওয়ার্ডগুলি দেখো দুই দিকে দুটো কনসোনেন্ট, মাঝখানে ভাওয়েল রয়েছে, প্রত্যেকটি শব্দ এখানে এই ফরম্যাটে রয়েছে সিবিসি ফরম্যাটে। এই বড় শব্দটি দেখো
জে হলো কনসোনেন্ট, আই ভাওয়েল, এন হলো কনসোনেন্ট, সিবিসি ফরম্যাট। তারপরে দেখো জাম, জে কনসোনেন্ট, ইউ ভাওয়েল, এম কনসোনেন্ট, সিবিসি ফরম্যাট। তো নিয়ম এটাই, কোনো শব্দের মধ্যে যখন ভাওয়েলগুলি সিবিসি ফরম্যাটে থাকবে তখন আমরা ভাওয়েলের শর্ট সাউন্ড পাবো। ঠিক আছে? সো ফ্রেন্ডস, আজকে এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক ও শেয়ার করে দেবে। আর কোনো কিছু জানার থাকলে কমেন্ট সেকশনে গিয়ে কমেন্ট করবে, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। সো আজকে এই পর্যন্তই, এরপর সাক্ষাৎ হচ্ছে পরের কোনো ক্লাসে। সো কিপ ওয়াচিং আফজার স্টাডি অ্যান্ড কিপ লার্নিং।